গাড়ির চাকা নাট খুলতে চান তাদের জন্য এটা কিন্তু মাল্টিফাংশনাল কম দামে সবচেয়ে ভালো মেশিন। আমি কিন্তু এই দামে কিন্তু এই মেশিন আর কেউ আপনাকে দিতে পারবে না। এটার স্পিডটা দেখেন, সামনে দিয়ে লাইট আছে এবং এটা রিসেট সিস্টেম। এটা কিন্তু অনেক উন্নত মানের এবং এটার 48 ভোল্টের ব্যাটারি, কিন্তু লিথিয়াম ব্যাটারি, ড্রিল এবং সকেট সহকারে দেওয়া আছে এবং স্ক্রু বিট সহকারে দেওয়া আছে, যেটা ডাবল ব্যাটারি। কনস্ট্রাকশন কাজের সময় যে আমরা সেটআপ করি সেখানে নাটগুলো কিন্তু এটা দিয়ে খুলতে লাগাতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু কর্ডলেস ড্রিল মেশিন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা মডেল রাখা আছে। তো এর পাশাপাশি কিন্তু আরো মডেল আপনারা পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে জুবাইর ভাই। ভাই কেমন আছেন? জি আসসালামু আলাইকুম নাজমুল ভাই, ভালো আছি। তো জুবাইর ভাই, এখানে তো দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কালেকশন আছে। এখানে কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে? এখানে আজকে এটা সাধারণত মাকিতে স্টিকার লাগানো থাকে, কিন্তু এটা অরিজিনাল মাকিতা নয়। তো যার জন্য আমি স্টিকারটা লাগাই নাই, যেহেতু এটা ভিডিও করতেছি। এটা হচ্ছে মাকিতা ব্র্যান্ড, সেমই মাস্টার কপি। আচ্ছা, কর্ডলেস ড্রিল মেশিন, যেটার সাথে কিন্তু অনেকগুলা ড্রিল এবং সকেট সহকারে দেওয়া আছে এবং স্ক্রু বিট সহকারে দেওয়া আছে, যেটা ডাবল ব্যাটারি, দুটো ব্যাটারি রিচার্জেবল কর্ডলেস ড্রিল মেশিন এটা। আচ্ছা, আমরা একটু এটা কিন্তু বাজারে সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মেশিন। আমি কিন্তু এই দামে কিন্তু এই মেশিন আর কেউ আপনাকে দিতে পারবে না। আচ্ছা, এটা হচ্ছে দুইটা ব্যাটারি সহ থাকবে। আর এই যে সব সহ কত প্রাইস ভাই? এটার দাম মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকা কর্ডলেস ড্রিল মেশিন। আর এই যে হলো বক্স, এগুলো সব ইনস্ট্রুমেন্ট সহকারে, সবকিছু সহকারে, দুইটা ব্যাটারি এবং চার্জার সহকারে মাত্র 2200 টাকায় কর্ডলেস ড্রিল মেশিন। আর ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশন? আমার প্রতিষ্ঠানে আসতে গেলে যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে, রাজধানী গুলিস্তান থেকে নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি, দ্বিতীয় তলা, এনাম মার্কেট, 166 জুবাইর এন্টারপ্রাইজ। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো এরপরে কিন্তু আরো একটা কালেকশন আছে, এটা আমরা এটা হচ্ছে হায়না ব্র্যান্ডের। এটাও কিন্তু যে কোনো, এটা হচ্ছে সেপ্টা ব্যাটারি, ওটা হচ্ছে মানে সরু ব্যাটারি, এটা হচ্ছে সেপ্টা ব্যাটারি, এটা হচ্ছে গোল ব্যাটারি, এটা সেপ্টা ব্যাটারি, এটা 21 ভোল্টের। এটা আরেকটু যারা হেভি চাচ্ছেন, মানে আরেকটু শক্তিশালী চাচ্ছেন, তাদের জন্য হলো এই মেশিনটি। এটাও ডাবল ব্যাটারি। এটা হলো এটা হচ্ছে হায়না ব্র্যান্ডের। এটা দেখেন, আমরা একটু দেখাবেন আমাদেরকে। আচ্ছা, এই স্পিডটা দেখেন, এটার স্পিডটা দেখেন, সামনে দিয়ে লাইট আছে এবং এটা রিসেট সিস্টেম এবং আপনার স্পিড কম বেশি আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তারপর হচ্ছে এটা কিন্তু খুবই চায়না, খুবই একটি ভালো মানের মেশিন। এটা দিয়েও কিন্তু আপনারা ড্রিল বিট এবং স্ক্রু বিট এবং সকেট সেট সহ পেয়ে যাবেন, নাটও খুলতে পারবেন। আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কত রাখতেছেন? এটা প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। এটা হচ্ছে মাত্র 3500 টাকায় কর্ডলেস ড্রিল মেশিন। জি আচ্ছা, ঠিক আছে, উইথ অ্যাকসেসরিজ। আচ্ছা, মানে বক্স সহ থাকবে এর মধ্যে। হ্যাঁ, দুইটা ব্যাটারি, চার্জার, বিট সবই থাকবে মাত্র 3500 টাকা। ভাই এগুলোর সাথে ওয়ারেন্টি কত? এগুলো হচ্ছে সাধারণত ব্যাটারির কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, বিকজ ব্যাটারি যদি আপনি ব্যবহার না করেন সেক্ষেত্রে ব্যাটারিটা বসে যায়, ডাউন হয়ে যায়। যার জন্য লিথিয়াম ব্যাটারি কোনো গ্যারান্টি দিতে পারবে না। মেশিন সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, যদি নষ্ট হয় আমরা 3 বছরের মধ্যে সার্ভিস করে দিব। তারপরে যেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একদম যারা ওয়ার্কশপ লেভেলের, যাদের কিন্তু অনেক হেভি মেশিনের প্রয়োজন, যারা একদম গাড়ির চাকা নাট খুলতে চান তাদের জন্য এটা কিন্তু মাল্টিফাংশনাল, যেটা দিয়ে এই যে এখানে স্ক্রু বিট লাগানোর পরে কিন্তু স্ক্রু বিট লাগালে স্ক্রু বিটের কাজ করতে পারবেন। এই দেখেন, সরাসরি এখানেও লাগানো যায়, সরাসরি এখানে স্ক্রু বিট লাগিয়ে কাজ করা যায়। আবার হচ্ছে আবার চাইলে আপনি এই যে এই কনভার্টার, এই যে চকও লাগাই ব্যবহার করতে পারবেন। এটা দেখেন, এটা কিন্তু আবার এই যে টাচ সিস্টেম, এই যে স্পিড কিন্তু কম বেশি করেন, দেখছেন এটা কিন্তু চলে অফ যাচ্ছে। হ্যাঁ, উন্নত মানের। এটা কিন্তু অনেক উন্নত মানের এবং এটার 48 ভোল্টের ব্যাটারি, কিন্তু লিথিয়াম ব্যাটারি। ভাই এই যে এটা একটু সেট করবেন, এটা যদি সেট করতে হয় একদম ইজি। এটাকে সেট করতে গেলে আপনার এই যে জাস্ট এখানে বসাবেন, এটা এখানে এভাবে দিলে লেগে যাবে। এই যে লাগার পরে আপনি এই যে, ভাই এত বড় নাট কি এটা দিয়ে খোলা যাবে? জি অবশ্যই খোলা যাবে। মোটরসাইকেল, প্রাইভেট কার, যে কোনো নাট কিন্তু এই ইম্প্যাক্টেন্স দিয়ে কিন্তু খুলতে পারবেন। এটাকে বলে কর্ডলেস ইম্প্যাক্টেন্স। এছাড়াও যারা শেড তৈরি করেন, মানে বিল্ডিং এর উপরে শেড তৈরি করেন বা উপরে কোনো নাট কনস্ট্রাকশন কাজের সময় যে আমরা সেটআপ করি, সেখানে নাটগুলো কিন্তু এটা দিয়ে খুলতে লাগাতে পারবেন। আচ্ছা, ঠিক আছে। সেখানে কিন্তু কারেন্টের যায় না। ভাই এটা তো অনেক হেভি। হ্যাঁ, এটা কিন্তু একদম এটা ঝুলানো এবং এটার সাথে কিন্তু কাঁধে ঝুলানোর বেল্টও দেওয়া আছে, সেফটি বেল্ট। এটা দুইটা ব্যাটারি থাকবে, এটা ডাবল ব্যাটারি থাকবে, একটা ব্যাটারি 48 ভোল্ট এবং একটা চার্জার দেওয়া থাকবে, কিছু গুটি দেওয়া থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকা। আচ্ছা, হায়না ব্র্যান্ড, সম্পূর্ণ চায়না ইম্প্যাক্টেন্স, ইলেকট্রিক ইম্প্যাক্টেন্স উইথ অ্যাক্সেসরিজ এন্ড কর্ডলেস ড্রিল মেশিন। এটা কিন্তু মাল্টিফাংশনাল। তো জুবাইর ভাই, এগুলা কুরিয়ারের সিস্টেমটাকে একটু বলুন। এটা হচ্ছে আপনারা মাত্র আমাদের কাছে নাম মাত্র কিছু অ্যাডভান্স করবেন,
আমরা আপনাদের ঠিকানা পাঠিয়ে দিব, বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে কন্ডিশনের মাধ্যমে উঠে নেবেন। আচ্ছা, তো দর্শক কন্ডিশনের সিস্টেমটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন সুবিধাটা। আর আমি যদি ঠিকানাটা আবার বলি, এটা হচ্ছে আপনার নবাবপুরে অবস্থিত ডাচ বাংলা ব্যাংকের পাশেই। গুলিস্তান থেকে হালিম ফ্লাইওভার নিচ দিয়ে চলে আসলে কিছুক্ষণ হাঁটলেই পেয়ে যাবেন ডাচ বাংলা ব্যাংক। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।